हरिओम। आध्यात्मिकतार पीठभूमि भारतेर धर्म साहित्येर मुकुटमणि अखंड संगीता अखंड मंडलेश्वर श्री श्री स्वामी स्वरूपानंद परमहंसदेवर श्रीमुख निसृत अमूल्य उपदेशवाणी संकलन एक अनन्य साधारण सृष्टि। विभिन्न समय लक्ष लक्ष समस्यादीर्ण गृही सन्यासी अध्यात्म पिपासु मानुष तार काछे समस्यार कथा जानाले तिनि जे साबलील सार्वजनीन समाधान पत्रेर माध्यमे बा मौखिक भावे दिएछेन ताई संकलित करे पुस्तकाकारे अखंड संहिता रूपे अजाचक आश्रमेर पक्ष थेके प्रकाशित होयेछे। मानव जीवनेर सर्वकालेर सर्वप्रकार समस्यार समाधान एवं पृथिवीर सकल धर्मेर महापुरुष और साधु सज्जनेर मत पथेर प्रति श्रद्धा कर्तव्य मूलेर महती कर्तव्य प्रेरणा चेतना जागरण हताशेर आशा अलस विभ्रांतेर कर्मोद्दीपना एई अखंड संहितार मर्म। ज्ञान कर्म भक्ति ध्यान नीति ओ भजनेर शास्त्र श्री श्री बाबा मुनिर मुखनिसृत एई सार्वभौम महागीता जननी अखंड संहिता। अखंड संहिता साध्याय ओ श्रवणे धर्मपिपासु मन शांत हय मानुष जीवनेर महामूल्यायन ओ दिव्यायनेर पथे पा बाड़ाय। ओम अखंड संहिता बा अखंड मंडलेश्वर श्री श्री स्वामी स्वरूपानंद परमहंस देवी उपदेश बाणी षष्ठ खंड कुमिल्ला 23 श्रावण 1338। शुद्ध चिंता उपहार दाओ। प्राते 9:30 श्री श्री बाबामणि कुमिल्ला दिगम्बरीतला श्रीजुक्त यज्ञेश्वर चक्रवर्ती महाशयर भवने पौछिलें। भग्नी हेमलता चक्रवर्ती सहस्ते सजत्ने श्री श्री बाबामणिर आहार्य प्रस्तुत करिलें। श्री श्री बाबामणि हासिते हासिते बोलिलें जे खाद्य आमाके दिबि सेटा जदि भालो हय तबे आमार तृप्ति हबे। किन्तु आमार खाद्यके जानिस तोदेर सৎ चिंता तोदेर पवित्र भाव सेই পথ আমার ছেলেরা আমার মেয়েরা দিবারাত্রি আমাকে দি আমি তাদের কাছ থেকে সত্য চিন্তার অবিরাম পরিবেশন চাই। মিথ্যা চিন্তা উদ্বেগ এসব তাদের জীবন থেকে দূর হোক। বিপদ ত্রাণের প্রার্থনাও হোক ভগবানে ডুবিবার জন্য। হেমলতা জিজ্ঞাসা করিলেন তাই বলি আমরা বিপদে পড়ে উদ্বিগ্ন হয়ে আপনাকে ডাকব না? সৃষ্টি বাবামণি বলিলেন ডাকবি বেটি ডাকবি, কিন্তু বিপদ থেকে তুই ত্রাণ পেয়ে যাবি বলেই নয়, বিপন্নমুক্তা হয়ে তুই নিজেকে ভগবানের কাজের জন্য অবিরাম তৈরি করবি বলেই ডাকবি। তোর সম্পদ তোর বিপদ তোর মুশকিল তোর আসান তোর জ্বালা তোর শান্তি সব কিছুর লক্ষ্য হোক ভগবানে ডুবে যাওয়া। যন্ত্র হোক অপরাহ্নে শ্রী শ্রী বাবামণি কান্দির পার শ্রীযুক্ত হরিমোহন পোদ্দারের বাসায় অবস্থান করিলেন। রাত্রি অনেকের সঙ্গে কথাবার্তা হইল। শ্রী শ্রী বাবামণি বলিলেন দেশসেবার জন্য জীবন গঠন করতে হলে নিজেকে
आगे कर भगवान जंत्र तिनी तुम्हार जंत्री हन तुम्हार इच्छा के तार पाए सपे दाओ एवं तुम्हार भीतरी तार इच्छार प्रकाश बोले जेटुकु के अनुभव करते पारो सेटुकु के प्राणेर विनिमय अनुसरण कर भगवान जे जंत्र से देशे सेवा करे भगवान ही सेवा करे भगवान जे जंत्र नय से देव पूजा करे अनेक समय निजे रुजी के ही मात्र अर्चना करे कत प्रच्छन्न संस्कार गुप्त घातक मत तुम्हार पिछने लुकिया आछे जखने कोनो काज करते जाबे तुम्हार अहंके देखबा मात्र से संस्कार तुम्हार टूटी चेपे धरबे ताई अबिराम भगवान के डाको तार मधुमका नाम अनुक्षण स्मरण करो तार नामेर प्रेम माखा आस्वादन लाभ करो नामेर भीतर दिए तार पाए निजे के बिकिए दाओ सर्वतो भावे तुमी तार हो तखन तुमी जे काजेई हाथ देबे से काजेई परम मंगलमयेरी विजय दुंदुबी बेजे उठबे। पचिशे श्रावण 1338 गुरु निर्णयेर स्वाधीनता अपराह्ने श्री श्री बाबामणि कुमिल्ला होते रौना हुईयाछेन एवं सन्ध्याय नयनपुर स्टेशने अवतरण करिलेन। नौका घाटे नौकार माझीरा यात्रीदिगके प्राणपणे टानाटानी करितेछे। श्री श्री बाबामणि हासिते हासिते बोलिलेन जानी हि जानी तुम्हारे सकलें नौकाई भालो किन्तु आमाके आमार पचंद मतो नौकाय उठते दाओ। मुचागोरा निवासी श्रीजुक्त गदाधर देव महाशय संगे छिलेन तिनी बोलिलेन स्वामीजी आजकालकार गुरुदेर गुरुगुदीओ एई प्रकार। श्री श्री बाबामणि बोलिलेन किन्तु शिष्येर पचंद गुरु निर्णय करबे गुरुर जबरदस्ती नय। रात्रि श्री श्री बाबामणि कौम्पानीगंजे अवस्थान करिलेन। रहीमपुर आश्रम 26 श्रावण 1338 प्रियजन प्राणी थाकेन अद्य श्री श्री बाबामणि प्राति सात घटिकाय रहीमपुर आसिया पौछियाछेन। भक्त श्रेष्ठ श्रीजुक्त गिरीशचंद्र चक्रवर्ती श्री श्री बाबामणिर विरहे এই 19-20 দিবস অতি ক্লেশে কাল যাপন করিয়াছেন। অদ্য শ্রী শ্রী বাবামণিকে দর্শন করিয়াই তিনি শিশুর মতো আনন্দে কাঁদিয়া ফেলিলেন। শ্রী শ্রী বাবামণি বলিলেন প্রিয়জন থাকে প্রাণের ভিতর তার সঙ্গে আবার বিরহ কি। শ্রীযুক্ত গিরিশ বলিলেন আশীর্বাদ করো প্রাণে যেন প্রিয়জনকে অনুভব করতে পারি। সাধকের বাক্য অদ্য শ্রী শ্রী বাবামণি নোয়াখালীর অন্তর্গত জয়াগ নিবাসী জনৈক ভক্তকে এক পত্রে লিখিলেন সর্বাগ্রে তোমাকে সাধন বল সম্পন্ন হইতে হইবে সাধকের মৃদু বাক্যও অপরের পক্ষে অলঙ্ঘনীয় হয় অসাধকের তীব্র চিৎকারও তাহা শতাংশ করিতে পারে না। ব্রহ্মই গুরু শ্রী শ্রী বাবামণি বলিলেন
তোমার উপাসনায় মানুষ গুরুর কোনো প্রাধান্য নেই, একেবারে স্থান নেই। যদি বলতে পারতাম তাহলে আমি সুখী হতাম। মানুষ গুরুর কৃপায় তোমার সাধন পদ্ধতির সাথে পরিচয় হয়েছে, উত্তম। তাঁর প্রতি কৃতজ্ঞ থাকো, প্রাণ চাইলে তার প্রতি ভক্তিমান হও। কিন্তু জেনে রাখো, তোমার গুরু ব্রহ্ম, তোমার গুরু পরমাত্মা, তোমার গুরু তিনি, যিনি অনুরণীয়ান, আবার মহত মহিয়ান। তোমার গুরু তিনি, কোটি কোটি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের সৃষ্টি স্থিতি বিলয় হয় যার ইচ্ছায়। তোমার গুরু তিনি, যিনি ইন্দ্র চন্দ্র বরুণাধির জন্মদাতা পিতা, স্তন্যদাত্রী মাতা, বুদ্ধিদাতা গুরু। তাই তোমাদের গুরুস্তোত্রের মন্ত্র যস্মাজ্জাতং জগৎ সর্বং যস্মিন্নেব বিলীয়তে জনদং ধার্যতি চৈব তস্মৈ সত্তাত্মনে নমঃ। যার কাছে ইচ্ছা তার কাছে থেকে তোমরা সাধন নিয়ে থাকতে পারো, তাতে কিছু আসে যায় না। কিন্তু জ্ঞানমূর্তি যে গুরু তোমার অন্তরের দুয়ার খুলে দেবেন, তিনি পরমাত্মা বই আর কেহ নন। সাড়ে তিন হাত দেহদারী মানুষকে গুরু বলে কল্পনাই করো না। বিশ্বের যিনি গুরু তিনি তোমার গুরু, তাকে গুরু জেনে সমগ্র বিশ্বের আপন হও, নিকট হও, প্রিয় হও। মনে রাখবি তোমাদের গুরুবাদ প্রচলিত গুরুবাদের ঊর্ধ্বে। প্রকৃত গুরুবাদ কি? শ্রী শ্রী বাবা মনে বলিলেন, তাই হচ্ছে প্রকৃত গুরুবাদ, যা তোমার সকল বন্ধন ছেদন করে, নূতন করে আরও বন্ধন সৃষ্টি করে না। আমি তোমাদের মন্ত্র দিয়েছি বলেই তোমাদের পায়ে পরাধীনতার লৌহ শৃঙ্খল বেঁধে দিবার অধিকার আমার নেই। আমি যখন মহামন্ত্রের তীক্ষ্ণ ছুরিকায় তোমাদের দেহ মনের সকল বন্ধন কেটে দিতে পারব জানবে, তখনই আমি তোমাদের হিত সাধন করেছি। আমার মূর্তি, আমার ফটো, আমার গোড়ামি, আমার দুর্বলতা, আমার ব্যক্তিগত নানা ভঙ্গিমা, এইসব নিয়ে যদি তোমরা এমন খানায় ডুবোচি, জগতের সকল মঙ্গলপন্থীদের সঙ্গে তোমাদের হৃদয়ের উদার যুগ অসম্ভব হয়, তবে জানবে তোমাদের কাছে আমার আবির্ভূত হওয়া ব্যর্থ হয়ে গিয়েছে। তোমরাও জানো আমারও যিনি উপাস্য এবং গুরু, সেই পরব্রহ্মই তোমাদের গুরু। আর তোমাদের মধ্যে অনেকে যখন জীবকল্যাণে অপরকে সাধন প্রদান করবে, তখন নবাগতদের জানিয়ে দেবে যে ব্রহ্মই তাদের গুরু, শত শত ব্রহ্মকে নয়, একজন পরম গুরুকে উপাসনা করেই জগতের সকল শিষ্য একত বুধযুক্ত হোক। এই হচ্ছে প্রকৃত গুরুবাদ, এই হচ্ছে বিশুদ্ধ কাঞ্চন, এতে ভেজাল নেই। বিগত 80 বছর ধরে বিভিন্ন প্রকার ব্যাধি সারাতে আয়ুর্বেদিক ঔষধ প্রস্তুতে ঐকান্তিক প্রচেষ্টায় রত শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব প্রতিষ্ঠিত অযাচক আশ্রম বারাণসী।